বন্ধুরা, আমার হাতে যে গাছটিকে দেখছেন এই গাছটির নাম ক্যামেলিয়া। এই গাছটির রিপোর্টিং আপনাদের সঙ্গে শেয়ার করতে এলাম। এই গাছটি খুব বেশি জল ও মাটি পছন্দ করে না, সেই জন্য আমি গোবর সার ও কোকোপিট নিয়ে নিয়েছি। অল্প পরিমাণ মাটিও দিয়েছি। মাটিটিকে দূষণমুক্ত রাখার জন্য কিছুটা পরিমাণ নিম খোল মিশিয়ে নিয়েছি। এরপর টবের ড্রেনেজ সিস্টেম ঠিক রাখার জন্য টবের মধ্যেও কয়েকটি ইটের টুকরো দিয়ে দিলাম। তারপর মাটি ভরে গাছটির নিচের অংশের মাটি খানিকটি সরিয়ে গাছটিকে বসিয়ে দিলাম। পুনরায় গাছটিকে মাটি দিয়ে চাপা দিলাম। এরপর জল দিয়ে 3 দিন ছায়াযুক্ত জায়গায় রেখে দিতে হবে।